নমস্কার। আমার ফেসবুকের বন্ধুদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি অষ্টম অধিবেশন 22, 23, 24 নভেম্বর কৃষ্ণনগরে অনুষ্ঠিত হচ্ছে। 22 তারিখ রাতে আমাদের কবি অরুণ চক্রবর্তী একটা সাহিত্য সভা থেকে বাড়ি ফিরছিলেন এবং 23 তারিখে উনি কৃষ্ণনগর আমাদের এই সাহিত্য সমিতিতে, সংস্কৃতি সমিতিতে আসবেন। এটাই খবর পেলাম। আমি 23 তারিখে গেলাম, আমাদের অনুষ্ঠান শুরু হলো। অনুষ্ঠান শুরুতেই শুনতে পেলাম বিখ্যাত কবি অরুণ চক্রবর্তী তিনি আর আমাদের মধ্যে নেই, তিনি 22 তারিখেই মারা গেছেন। 23 তারিখে আমাদের এখানে কৃষ্ণনগরে আসার কথা, খুব আনন্দ হচ্ছিল, সে আশা পূর্ণ হলো না। যাই হোক, ওনার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হলো এবং অনুষ্ঠান তো চলতেই হবে। অনুষ্ঠান চলতে শুরু হলো। আমাকেও মঞ্চে ডেকে নেওয়া হলো গান গাইবার জন্য। তা আমি কী গান গাইব আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তো কবি অরুণ চক্রবর্তী দাদা, উনি যখনই যেখানে যেতেন ওনার সাইড ব্যাগ একটা থাকতো এবং সাইড ব্যাগে ওনার কিছু লজেন্স থাকতো, ট্রফি থাকতো এবং একটা সাইড ব্যাগে নিয়েই উনি যেতেন আর প্রত্যেককে যাকে হাতের কাছে পেতেন তাকেই উনি দিতেন। তো সেই মানুষটা আজ আমাদের মধ্যে নেই। আর ওনার ব্যাগে সবসময় কাগজ কলম থাকতো। উনি সেদিন শ্রীরামপুর স্টেশনে গিয়ে বসে আছেন, হয়তো ট্রেন ধরবেন। হঠাৎই ওনার নজরে পড়ল একটা গাছ, মহুয়া গাছ। মহুয়া গাছটার দিকে তাকিয়ে উনি ভাবছেন যে একে তো এখানে মানাচ্ছে না। তো উনি সঙ্গে সঙ্গে কাগজ কলম বার করেই লিখতে শুরু করলেন, তুই এখানে কেনে, হায় গো তুই এখানে কেনে, তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। এই 4টে লাইন উনি লিখেছেন। এবার এটা ওনারই সাথে অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু সুরকার সুভাষ চক্রবর্তী, তিনি এটার সুর দিলেন। কিন্তু বাউলরা বলছে এইটুকু কেন, আর একটু বাড়াও কবি। তো উনি আরও কিছুটা বাড়িয়েছেন। আর সুরকার সুভাষ চক্রবর্তী। এই গানটা নানা ব্যান্ডে নানান রকম করেই মানুষ গাইছে। এইবারে আমি সেই সুভাষ চক্রবর্তী উনি যে সুরটা দিয়েছেন সেই সুরে আমি গানটা গাইবার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু পারবো, আপনারা শুনুন। ওনার স্মরণে আমি এই গানটা গাইছি। তু লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়া মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়া মাদল পাবি, হিতাকে তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। নদীর ধারে শিমুলের বন, নদীর ধারে শিমুলের বন, নানা পাখির বাসা গো, নানা পাখির বাসা। নদীর ধারে শিমুলের বন, নানা পাখির বাসা গো, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা গো, মনে ছিল আশা। তুলার বেকে যদি কাই যেতে, তুলা
লড়বে কি যদি একাই যেতে নিস না কেনে তুয়ার সাথে লড়বে কি যদি একাই যেতে নিস না কেনে তুয়ার সাথে হিতাক তোকে মানাইছে নাই রে তোকে একেবারে মানাইছে নাই রে তু মরবি তো মরে যা একেবারে মরে যা মরবি তো মরে যা একেবারে মরে যা হিতাক তোকে মানাইছে নাই রে তোকে একেবারে মানাইছে নাই রে তুই